চারিদিকে শুধু ভয় আর ভয়। যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে, সগর্বে দিনের অন্ধকারে সপাটে ঢুকিয়ে দেয় দ্বারে, ছুরি কাঁচি সারাশি যা জোটে, না হওয়া তুলতুলে হাত বুক পেট জনি মাথা ভেসে চলে যমুনার স্রোতে, আমাদের মহান ভারতে তবু বেঁচে আছি। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে অলঙ্কৃত দুঃখী, তাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা পার মাতালের অনঙ্গ বধূকে বলি বেঁচে থাকো। বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচণ্ড বেঁচে ওঠো। আমি লিপস্টিক, আই শ্যাডো ফেসিয়াল, আমি পার্ক স্ট্রিট, আমি হারকাট নিভৃত জ্যোৎস্নার নির্জনতম অশ্রু, আমি বৌঠান নীরা বনলতা সেন। পুরুষ আমার প্রেমিক ও চির শত্রু, তবু তাদেরই সবচেয়ে ভালোবাসি। পদপল্লবে ওরা চুমু খায়, তবু আমরা ওদের বউ মেয়ে সেবা দাসী। আমি সেই মেয়েটি, আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছিল গঙ্গাযাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গর্বে হয়েছি গর্বিণী, একাদশীর দিন অবুঝ দশমী বালিকা তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি, সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সুতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি এই শতাব্দীতে এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, আমি পঙ্ক দেখেছি। ট্রেনে বাসে ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করেছে, যেন আমার শরীর আমার নয়, পুরুষের বিচরণ ক্ষেত্র শুধু। প্রতিবাদ করলে ফিরে উপদেশ, নির্দিষ্ট কামরায় বা সিটে যাওয়ার, শূন্য থেকে শূন্যের ভেতর। আর আমি হেঁটে যাই আর জনে জনে জিজ্ঞাসা করি, তোমাদের বাড়ি মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা তোমার মেয়েটিকে কেউ কুপ্রস্তাব দিয়েছে অন্ধকার পাড়ার মোড়ে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল আছে? কেউ হ্যাক করে পাসওয়ার্ড জেনে পর্ণ ছবি টানিয়ে দিচ্ছে তার দেওয়ালে দেওয়ালে? পথের উপর দিয়ে আমি হাঁটি শুধু এসব প্রশ্ন নিয়েই, আর দেখি ধুলো ওরে শুধু, বালি ওরে নিরুচ্চার শূন্যের ভেতর। লিঙ্গভেদের ঘৃণা নিভে যাবে কবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংস্রতায় পেতে চাওয়া দখলের আলো? পৃথিবী জানে না এর উত্তর আজ। নারী তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়ায়, এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার, এই নদী অরণ্য কাশবন তোমার, এই ঝাউপাতা তোমার, এই মেঘপুঞ্জ এই জল হাওয়া তোমার। আর যেন কোনো নারীকে কেবল গন্তব্যে পৌঁছানোর জন্য পেরোতে না হয় এমন দুর্গম অরণ্য, আর যেন পুরুষের গুহা থেকে এমন রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে, এই মাঠ তোমার, এই শস্য ক্ষেত তোমার, এই জলপথ তোমার, এই দিগন্ত ব্যাপী যত দূর দেখো তুমি সব তোমার। তুমি যদি নারী হও, তুমি মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও, দুহাতে শিকল ছেড়ো একবার দাঁড়াও, দুহাতে শিকল ছেড়ো, এই হাত তোমার, দুপায়ে দৌড়ে যাও, এই পা তোমার,
দু চোখে জীবন দেখো এই চোখ তোমার, তুমি ঠা ঠা করে হাসো, এই ঠোঁট চোখ গ্রীবা তোমার, তুমি আদ্যন্ত তোমার, তুমি আমূল তোমার। আজ আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে, ঊনবিংশ শতাব্দীর অন্ধকার হাতরে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মে যারা আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন। আজ আমি প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, সেবাঞ্ছিত শাখান্নের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসীর চব্য চষ্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি শোক, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধকার, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, অমৃতের জন্য ঐশ্বর্য। আমার এই চলার পথে দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মা বিভঙ্গ ভয়ং ঘোরাং মুক্ত কেশে চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মধ্যে দিয়ে আমি এগোতে থাকব, আর আমার এই চলার চারপাশে মুণ্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে, সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা, হয়তো বা, হয়তো বা। নারায়ণী নমস্তুতে।